Good afternoon, respected teachers and my fellow classmates. Teacher Education Department of Scottish Church College welcomes every one of you to the National Youth Day celebration. In 1984, the Government of India declared the birth anniversary of Swami Vivekananda as National Youth Day to honor his contribution towards the country. The government believed that the philosophy of Swamiji and the ideals for which he lived and worked would be great source of inspiration for the Indian youth. His slogan, "Arise, awake, and stop not till the goal is reached," still resonates with the youth. He had faith in the youth to break all barriers and revolt against the injustice. Swami Vivekananda was our very own alumnus. He walked through these corridors and won everyone's heart over with his talent and helpful nature. He was considered a genius by Reverend Hasty and graduated from our college, which was then known as the General Assemblies Institution. The year was 1881 when Narendranath Datta met Sri Ramakrishna Paramhansa and embarked on the journey of becoming the spiritual mentor to all nation and civilization. In his own words, "Religion is a manifestation of divinity already in man." He considered religion as a social institution, worship as a social activity, and faith a social force. In the year 1885, on the occasion of Ratha Jatra, Swamiji sang many songs on the request of his guru, Sri Ramakrishna, one of them being "Tumare Koriyachi Jibone Dhruvotara." There are no words that could fathom the institution that he is, but we would like to cherish him with one of his favorite songs performed by Riya Dash. Thank you.
तारा ये समुद्र और को वो To rekindle the eternal energy of the youth and their restless quest for truth, we now present a poem by Tagore to be recited by Dipannita Mukherjee. নমস্কার। বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত সবুজের অভিযান। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুজ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। রক্ত আলোর মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা। আই দুরন্ত, আই রে আমার কাঁচা। খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, আর তো কিছুই নড়ে নাড়ে ওদের ঘরে, ওদের ঘরের দাওয়ায়। ওই যে প্রবীণ, ওই যে পরম পাকা, চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা অন্ধকারে বন্ধ করা খাঁচায়। আই জীবন্ত, আই রে আমার কাঁচা। বাহির পানে তাকায় না যে কেউ, দেখে না যে বান ডেকেছে, জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ। চলতে ওরা চায় না মাটির ছেলে, মাটির পরে চরণ ফেলে ফেলে, আছে আছে অচল আসন খানা মেলে, যে যার আপন উচ্চ বাঁশের মাচায়। আই অশান্ত, আই রে আমার কাঁচা। তোরে হেথায় করবে সবাই মানা, হঠাৎ আলো দেখবে যখন ভাববে এ কি বিষম কাণ্ডখানা। সংঘাতে তোর উঠবে ওরা রেগে, শয়ন ছেড়ে আসবে ছুটে বেগে, সেই সুযোগে ঘুমের থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাঁচায়। আই প্রচণ্ড, আই রে আমার কাঁচা। শিকল দেবীর ওই যে পূজা বেদি, চিরকাল কি রইবে খাড়া? পাগলামি তুই আইরে দুয়ার ভেদি, ঝড়ের মাতন বিজয় কেতন নেড়ে, অট্ট হাস্যে আকাশ খানা ফেরে, ভোলানাথের ঝোলাঝুলি ঝেড়ে ভুলগুলো সব আনরে বাছা বাছা। আই প্রমত্ত, আই রে আমার কাঁচা। আনরে টেনে বাঁধা পথের শেষে, বিবাগীকর অবাধ পানে পথ কেটে যায় অজানাদের দেশে। আপদ আছে জানি, আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পড়ার নাচে। ঘুচিয়ে দে ভাই পুঁথি পড়োর কাছে, পথে চলার বিধি বিধান যাচা। আই প্রমুক্ত, আই রে আমার কাঁচা। চিরযুবা তুই যে চিরজীবী, জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফুরান ছড়িয়ে দেদার দিবি। সবুজ নেশায় ভোর করেছিস ধরা, ঝড়ের মেঘে তরি তরিত ভরা, বসন্তের পরাশ আকুল করা, আপন গলার বকুল মাল্য গাছা। আইরে অমর, আইরে আমার কাঁচা। নমস্কার। Swami Vivekananda's faith in the youth was undivided. He said, "My faith is in the younger generation. Out of them will come my workers. They will work out the problem like lions." He believed that the social hindrances of poverty, inequality, and casteism could only be eradicated by accepting and appreciating the diversity. He believed that education is a wheel for society's progress, for that both moral and secular education is to be imparted. He encouraged positive education for the downtrodden masses and developed his own curriculum for women education. To rekindle his educational visions,
Up next, we have our Shruti Natok. স্বামী বিবেকানন্দকে কেন্দ্র করে আজকের অনুষ্ঠানটিতে টিচার্স এডুকেশন বিভাগের ছাত্রীবৃন্দ একটি শ্রুতি নাট্যের আয়োজন করেছে, যেখানে গৃহকর্ত্রী পিয়ালির ভূমিকায় অভিনয় করছে স্নিগ্ধা দাস, যিনি পেশায় একজন শিক্ষিকা। গৃহকর্ত্রীর মেয়ে পিহুর ভূমিকায় অভিনয় করছে সোনিয়া ব্যানার্জি। গৃহকর্ত্রীর শিক্ষিকা বান্ধবী মিতালির ভূমিকায় অভিনয় করছে অঙ্কিতা মণ্ডল। গৃহকার্য পরিচালনায় নিয়োজিত মালাদির ভূমিকায় অভিনয় করছে পম্পা দে এবং নাটকের সূত্রধর রিয়া পান। গৃহকর্তির সাথে তার মেয়ের আলাপ আলোচনা। পিহু, তাড়াতাড়ি এইদিকে আয়, আর 1 মাস পর না তোর পরীক্ষা, তোকে নিয়ে আর পারি না বাপু। একদিকে আমার অনলাইন ক্লাসে চাপ, অন্যদিকে তোর পরীক্ষা। নে নে বইটা নিয়ে তাড়াতাড়ি বস, তোর তো এখনো স্বামীজি চ্যাপ্টারটা বাকি নাকি? দাঁড়াও তো মা, আমি একটা ইনস্টাগ্রামে ছবি পোস্ট করে দিয়েই আসছি। না না, তুই এক্ষুনি বস, আমার আবার ওইদিকে একটা ক্লাস নিতে হবে। আবার এদিকে এখনো পর্যন্ত মালাদি আসেনি। আচ্ছা, বসছি পড়তে। হ্যাঁ, তুই বইটা খোল, ততক্ষণ বরং আমি একটু মিতার সাথে কথা বলে নি, অনেকদিন ওর সাথে কথা হয়নি। পিয়ালি ফোনটা নিয়ে হোয়াটসঅ্যাপটা অন করলো। ওমা, মিতা হোয়াটসঅ্যাপে অন আছে দেখছি। কিরে মিতা, কি খবর, কেমন আছিস? আর কেমন, এই চলছে রে। লকডাউনে ঘরে বসে আর ভাল লাগছে না। কতদিন আমাদের গেট টুগেদার হয়নি বলতো? কতদিন আমরা একসাথে কোথাও ঘুরতে যাইনি বলতো? কতদিন আমরা থিয়েটার, নন্দন, আর্ট এক্সিবিশন, রবীন্দ্রসদন ফিল্ম ফেস্টিভ্যালে যাইনি বলতো? সত্যি তাই রে। ইতিমধ্যে কলিং বেল বেজে উঠল। দাঁড়া মিতা, কে এসেছে একটু দেখে আসি। পিয়ালি গেটটা খুললো। বলো তো মালাদি, এরকম করলে বলো, ওইদিকে কত কাজ পড়ে, তুমি এত দেরি করেছো। আসলে দিদি, ছেলেটার পরীক্ষা, রোজ রোজ ছেলেটা আমার মুড়ি চিড়ে খেয়ে পড়তে যায়, তাই আজ ভাবলাম দুটো ভাত ফুটিয়ে দিয়ে আসি, তাই একটু দেরি হলো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তা তোমার ছেলের আবার কিসের পরীক্ষা গো? ওই যে পিউ দিদিমণি যে পরীক্ষাটা দিচ্ছে, সে পরীক্ষা। কি হবে আর ভস্মে ঘি ঢেলে, তোমার ছেলে তো তোমার মতোই কোথাও কাজ করবে। ঠিক আছে বাদ দাও, তুমি আগে বরঞ্চ আমার জন্য 1 কাপ চা করে নিয়ে এসো, দেখি খুব মাথাটা ধরেছে। পিয়ালি আবার হোয়াটসঅ্যাপটা অন করলো। কি এলো রে পিয়ালি? আর বলিস না, মালাদি, মালাদির ছেলের নাকি পরীক্ষা, তাই জন্য মালাদি দেরি করে আসছে, এও দিন দেখতে হলো বল। বাবা কি বলিস রে, ওর ছেলে স্কুলে পড়ে? যা বলেছিস। ঠিক আছে মিতা, তোর সাথে আবার পরে কথা হবে। হ্যাঁ, পিউকে নিয়ে একটু পড়াতে বসতে হবে রে। ঠিক আছে, আবার পরে কথা হবে তাহলে। পিয়ালি পিহুর উদ্দেশ্যে বলল, নে পিউ, বইটা খুলেছিস? হ্যাঁ মা। ঠিক আছে, তুই রিডিংটা পড়, আমি মানে করে বলে দিচ্ছি। স্বামীজি সেড দ্যাট এডুকেট অ্যান্ড রেজ দ্য মাসেস অ্যান্ড দাস অ্যালোন আ নেশন ইজ পসিবল। স্বামীজি কি বলেছেন বলতো পিহু? বলেছেন শিক্ষার আলো সবার কাছে পৌঁছে দিতে হবে, ফলে আমাদের জাতির উন্নতি ঘটবে। ধনী দরিদ্র যেন কোনো রকমের ভেদাভেদ না করি, সবাইকে আমরা যেন শিক্ষার আলো পৌঁছে দিতে পারি, তবেই আমাদের সামগ্রিক উন্নতি ঘটবে। ইতিমধ্যে মালাদি চায়ের কাপ নিয়ে ঘরের ভেতরে ঢুকতে গিয়ে স্তম্ভিত হয়ে বলল, একই দিদি, তুমি যে বললে আমার ছেলেকে শিক্ষা দেওয়া মানে ভস্মে ঘি ঢালা। শোনো মালাদি, তুমি চা দিতে এসছো, চাটা দিয়ে চলে যাবে, এত কথায় আসবে না। তুমি যে বলছিলে স্বামীজি বলেছেন ধনী দরিদ্র ভেদাভেদ না করে শিক্ষার আলো সবার মধ্যে পৌঁছে দিতে হবে, তাহলে এটা কি ভুল কথা?
মা, মালাপিসি তো ঠিকই বলেছে, তুমি এরকম ব্যবহার করছো কেন মালাপিসির সাথে? পিয়ালি কিছুক্ষণ চুপ করে রইল। সত্যি তো, আমি তো কখনো এইভাবে ভেবে দেখিনি জিনিসটা। আমি নিজে একজন শিক্ষিকা হয়ে কিভাবে এরকম ভেদাভেদ করে ফেললাম? পারলে আমায় ক্ষমা করো মালাদি, আমি না জেনে হয়তো অনেকজনের সাথে এরকম ব্যবহার করে ফেলেছি, যেটা খুব অন্যায় আর যার কোনো ক্ষমা কোনোদিনও হয় না। ঠিক আছে মালাদি, তোমার ছেলের যেন কি নাম? ওই তো প্রিয়াম, প্রিয়াম মণ্ডল। আচ্ছা, ওর যদি পড়াশোনায় কোনো হেল্প লাগে ওকে আমার কাছে কিন্তু নিয়ে এসো, আমি ওকে পড়াগুলো বুঝিয়ে দেবো। আচ্ছা দিদি, আচ্ছা। আর শোনো, কি যেন ভালো টিফিন হয়েছে না আজকে আমাদের, পারলে ওর জন্য একটু নিয়ে যেও, ও কোচিং থেকে ফিরলে ওকে দিও, ঠিক আছে? ঠিক আছে দিদি। নতুন ভারত বেরুক, বেরুক লাঙল ধরে, চামার কুটির ভেদ করে, জেলে মালো মুচি মাথরে ঝুপড়ির মধ্য হতে, বেরুক মুদির দোকান থেকে, ঝুলাওয়ালার উনানের পাশ থেকে, বেরুক কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে, বেরুক ঝোপ জঙ্গল পাহাড় পর্বত থেকে। নমস্কার। নমস্কার। স্বামী বিবেকানন্দ ওয়ান্স সেড, All power is within you. You can do anything and everything. Believe in that. Do not believe that you are weak. He regarded women as Shakti and had strong faith in women as the driving force of the country. Pained by the status of women in India, he wrote down to Sister Nivedita. She was one of his closest disciples and devoted her life for improvement of health and education of women. Now, I would like to call Priya Dev Gupta to recite a poem written by Swami Vivekananda for Sister Nivedita, followed by a painting done by Priyanka Shah. With the blessings of Vivekananda written to Sister Nivedita, blessings to Nivedita, the mother's heart, the hero's will, the sweetness of the sudden grief, the scarred charm and strength that dwell on Aryan altars flaming free, all this be yours and many more, no ancient soul could dream before. Be thou to India's future son, the mistress, servant, friend in one. বহুরূপে সম্মুখে তোমায় ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যে জন সেই জন সেবেছে ঈশ্বর। এই বাণী মৃতপ্রায় জাতির কর্মে তিনি শুনিয়েছেন, তিনি ভারতাত্মার মূর্ত প্রতীক বীর সন্ন্যাসী বিবেকানন্দ, যিনি সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই সগর্বে ঘোষণা করলেন। যুব শক্তিকে ত্যাগ ও আদর্শের মন্ত্রে উদ্বুদ্ধ করতে যার উদাত্ত কণ্ঠে ঘোষণা, শুধু মানুষ চাই, শুধু শক্তিমান মানুষ। আর সেই মহামানব, সেই মানব মুক্তির কাণ্ডারি স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী। আজ এই শুভতিথিতে তাকে জানাই শত কোটি প্রণাম। Swami Vivekananda was trained in classical music and could play many musical instruments. In his lecture on the Ramayana delivered at California, he stated that any song, if one's whole soul is in that song, one attains to salvation. One has nothing else to do. I would like to call Riya Dash to present us with a song
written and composed by Shamiji himself. नाही सूरज नाही ज्योति नाही सूरज नाही ज्योति नाही शशंकु सुंदर भाषे भूमि छाया श्याम छवि विश्व चराचर नाही सूरज नाही ज्योति नाही सूरज नाही ज्योति अस्फुट मन आकाश जगत संसार भाषे अस्फुट मन आकाश जगत संसार भाषे उठे भाषे दोबे पुनो अहं स्रोति निरंतर नाही सूरज नाही ज्योति नाही सूरज नाही ज्योति धीरे धीरे छाया डालो महालय प्रवेशिलो धीरे धीरे छाया डालो महालय प्रवेशिलो मात्र आमी धारा अनुपान हे धारा मथ हलो शून्य शून्य बिलाइलो हे धारा मथ हलो शून्य शून्य बिलाइलो अबान माना सगोचरा बुझे प्राणो तुमे चारो नाही सूरज नाही ज्योति नाही सूरज नाही ज्योति नाही शशंकु सुंदर भाषे भूमि छाया श्याम छवि विश्व चराचर नाही सूरज नाही ज्योति नाही सूरज नाही ज्योति Most of us know Swami Vivekananda as a great leader, but in the book Ahare Anahare, written by Moni Shankar Mukherjee under his pen name Shankar, we get to witness a side of him who loves cooking and indulges in delicacies. Up next, we have Rajeshwari Chaudhuri, Dipannita Mukherjee, and Riya Pan reciting a segment of it. নরেন্দ্রনাথের বাল্য বয়সের জলখাবারের বিস্তারিত সংবাদ মহেন্দ্রনাথের ব্রহ্মানন্দের অনুধানে পাওয়া গেছে। সিমলার বাজারে একটা লোক ধোকা তৈরি করে বিক্রি করত। এক কাশেতে অনুমান শেরখানেক ধোকা তৈরি করত। কি করে সে ধোকা তৈরি করত জানি না, কিছুতেই তা অনুকরণ করা যেত না। দত্ত পরিবারের গুণগ্রাহী বালকরা সন্ধ্যা হলেই বাটি নিয়ে ধোকাওয়ালার কাছে হাজির হতো। সিমলায় ধোকার স্মৃতি জনমানসে বহুদিন ম্লান ছিল, অম্লান ছিল। বিবেকানন্দের ভ্রাতা মহেন্দ্রনাথ লিখেছে, বেলুড় মঠে একদিন সন্ধ্যার সময় রাখাল আমাকে বলল, ওহে ভাই, ওহে, ছেলেবেলায় সিমলার বাজার থেকে যে ধোকা কিনে এনে খেতাম মনে আছে? রামকৃষ্ণ মঠ মিশনের জনগণমন অধ্যক্ষের পরবর্তী স্বীকারোক্তি, ও ধোকা খোত্তাও খাইনি, এখনো যেন জিভে লেগে আছে। স্বামীজির একদিন ইচ্ছে হইল যে তিনি স্বহস্তে পোলাও রাঁধিয়া সকলকে খাওয়াইবেন। মাংস, চাল, খোয়া, ক্ষীর ইত্যাদি সকল প্রকার উপকরণ জোগাড় হইল। এদিকে আপনি জল তৈয়ারি হইতে লাগিল। স্বামীজি আপনি জল হইতে সামান্য কিছু মাংস তুলিয়া লইয়া খাইলেন। পোলাও তৈয়ারি হলো।
স্বামীজি মাংস কয়েকখানি খাইয়া অপর একটি ঘরে চলিয়া যাইয়া স্থির হইয়া ধ্যান করিতে বসিলেন। রান্নার কথা কিছু স্মরণই রহিল না। আহারের সময় সকলে স্বামীজিকে অনুনয় করিতে লাগিলেন, কিন্তু স্বামীজি বলিলেন, আমার খেতে কোনো ইচ্ছে নেই, তোমাদের একটা রেঁধে খাওয়ানো উদ্দেশ্য ছিল, সেই জন্য টাকা খরচ করে এক হাঁড়ি পোলাও রেঁধেছি, খাও গে যাও। এই বলিয়া তিনি আবার ধ্যান করিতে লাগিলেন। আরো অনেক দিন স্বামীজির খাওয়া দাওয়া সম্পর্কে ঠাকুর শ্রী রামকৃষ্ণের প্রিয় ছড়া উল্লেখ করেছেন স্বামী প্রেমানন্দের ছোট ভাই শান্তিরাম ঘোষ। ছড়াটি এই রকম, দেদই দেদই পাতে, ওরে বেটা হাঁড়ি হাতে, ওদের পাতে মাছের মুড়ো, ওরা কি তোর বাবা খুড়ো? কৈশোরের দিনগুলি ফিরে পেতে যেতে চেয়ে তিনি ছোটবেলায় ফুলুরিওয়ালা হতে চেয়েছিলেন। আমাদের বিশ্বজয়ী বিবেকানন্দ তোলা উনুন জ্বালিয়ে ফুলুরি ভেজে খরিদ্দার ডেকে বিক্রি করার অভিনয়ও করেছিলেন। বিভিন্ন শিষ্যকে পুরনো দিনের অনেক কথা বলেছেন বিবেকানন্দ। এক একদিন মঠে এমন অভাব হয়েছে যে কিছুই নেই, ভিক্ষা করে চাল আনা হলো তো নুন নেই, এক একদিন শুধু নুন ভাত চলেছে, তবু কারোর ভ্রুক্ষেপ নেই। আহা, সেসব কি দিনই গেছে। আমরা ঠাকুরের জীবন দেখেছি, তাই দুঃখ কষ্ট বড় একটা গ্রাহ্যের মধ্যে আনতাম না, তাই একটু ভাত মোটা কাপড় পেলে ছেলেগুলো সাধন ভজনে মন দেবে এবং জীবহিত কল্পে জীবনপাত করতে শিখবে। রন্ধনপ্রেমী বিবেকানন্দ নিউ ইয়র্ক থেকে 1896 সালে 24শে জানুয়ারি স্বামী যোগানন্দ, অর্থাৎ তখন যিনি রামকৃষ্ণ মিশনের ভাইস প্রেসিডেন্ট, সেই যোগেন ভায়াকে বলছেন, যোগেন ভায়া, অড়হর ডাল, মুগের ডাল, আমসত্ত্ব, আমশি, আমতেল, আমের মোরব্বা, বড়ি, মশলা সমস্ত ঠিক ঠিকানায় পৌঁছিয়াছে। বিল অফ লেডিং, অর্থাৎ মাল চালানের বিলে নাম সই করিবার ভুল হইয়াছিল ও ইনভয়েস ছিল না, তজ্জন্য কিঞ্চিত গোল হয়। স্বামীজির আরো একটি প্রিয় পদের কথা জানাই, এই মিষ্টান্নের নাম আইসক্রিম। স্বামীজি যাকে অনেক সময় কুলপি বলেছেন, বাল্যকালে সিমলার দত্তবাড়িতে ইম্পোর্টেড আইসক্রিমের আবির্ভাবের কথা ভ্রাতা মহেন্দ্রনাথের উৎসাহের সঙ্গে বর্ণনা করেছেন। ভক্তরা জানেন, ডাবের ভিতর দিয়ে চিনি দিয়ে সেই ডাবের খোলে বরফ ঢুকিয়ে খেতে ভীষণ ভালোবাসতেন স্বামীজি। আমেরিকায় অবশ্য তার ফেভারিট ছিল চকলেট আইসক্রিম। বিদেশের আইসক্রিমের প্রীতি স্বামীজি স্বদেশেও নিয়ে এসেছিলেন। ডায়াবেটিককে অগ্রাহ্য করে সিস্টার নিবেদিতা চিঠিতে স্বামীজির এই আইসক্রিমের উইকনেসের বিশ্বাসযোগ্য বিবরণ আছে। 1899 সালে বাগবাজার থেকে নিবেদিতা লিখেছেন মিসেস ম্যাকলাউডকে, আগামীকাল সদানন্দ ও আমি ওর আইসক্রিমের জন্য 5 টাকা খরচ করব। বেজায় বড় লোকই, কিন্তু উনি চেয়েছেন। স্বামীজির ফলপ্রীতি সর্বজন বিদিত। একবার গরমকালে মিস মুলারকে ভারতবর্ষ থেকে কেউ আম পাঠিয়েছেন। উৎসাহে স্বামীজি এবার গুন্ডুইনকে জানালেন, খানিকটা বড় পেনে আমগুলো ভিজিয়ে দাও, তাহলে স্বাদ বাড়বে। একজন আমেরিকান সাহেব কি করে আম খেতে হয় জানেন না। স্বামীজি সস্নেহে উপদেশ দিলেন, চামচে দিয়ে কুড়ে কুড়ে খাও। সন্ন্যাসীদের স্থূলকায় হওয়া উচিত নয় শুনে পরিব্রাজক স্বামীজি একবার মৃদু প্রতিবাদ করেছিলেন, এই আমার দুর্ভিক্ষ বিমা ফান্ড, যদি 5 দিন খেতে না পাই তবু আমার চর্বি আমাকে জীবিত রাখবে, তোমরা একদিন না খেলেই অন্ধকার দেখবে। সন্ন্যাসীদের মাত্রা অতিরিক্ত প্রত্যাশা সম্বন্ধে হরিপদ মিত্রকে তিনি বলেছেন,
তোমরা মনে করো কেউ সন্ন্যাসী হলে তার ঈশ্বরের মতো ত্রিগুণাতীত হওয়া চাই? সে পেট ভরে খেলে দোষ, বিছানায় শুলে দোষ, এমনকি জুতো বা ছাতি পর্যন্ত তার ব্যবহার করবার জো নেই। কেন, তারাও তো মানুষ, তোমাদের মতো পূর্ণ পরমহংসে না হলে তার আর গেরুয়া বস্ত্র পরার অধিকার নেই? এ তো ভুল। নমস্কার। নমস্কার। Swami Vivekananda had great interest in physical exercise, sports, and organized activities. In his travels to the West, he reintroduced the Indian heritage, culture, and philosophies of Vedanta and yoga. He described yoga as controlling the senses, will, and mind. It is the method to understand reality. The end and aim of yoga is to realize God and free one's soul. Now, I would like to welcome our next performers, Nina Sengupta and Minoti Hemram. Oh.
To quote Swami Vivekananda, "My hope of the future lies in the youths of character, intelligent, renouncing all for the service of others and obedient, good to themselves and country at large." On these lines, I would like to call Neena Sengupta for our next performance. हर कोशिश में हो बार बार कर दिया हो तो बार बार आशाएं तूफानों को छीन ले मंजिलों को छीन ले आशाएं Swami Vivekananda's visions for internationalism are becoming more relevant than ever. Challenges are no longer limited to one's political boundary, and these testing times demand a unified response. The heart and soul of Swami Vivekananda's social service was his guru's motto, "Service to man is service to God." Although the pandemic has shown us ugly situation, it has also brought into light the selfless efforts of mankind to help and serve each other. The relevance of visions in today's time is remarkable. Maybe it's just time for us to walk on the path he envisioned for us. On this note, I would like to conclude our program. I would like to mention Konika Dash, who helped conduct our program effortlessly. This is Shaini Sinha taking your leave. Thank you everyone for joining us. I would request all of you to stand up for our national anthem performed by Professor Shreya Sen. Janagana manaya dhinayaka jaya he Bharat bhagya vidhata.
पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा विंध हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंग तब शुभ नामे जागे तब शुभ आशीष मांगे गाहे तब जय गाथा जनगण मंगल दायक जय हे भारत भाग्य विधाता जय हे जय हे जय हे जय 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 हे।